হ্যালো এভরিওয়ান, প্রাইভেট টিউটরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের যে রিজার্ভেশন টিকিট কাটতে হয়, সেই টিকিট কাটতে গেলে একটা ফর্ম দেয়, যে ফর্মটা ফিল আপ করলে আপনারা টিকিট কনফার্ম বা টিকিট কাটতে পারেন। সেই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, তাই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরা রেল স্টেশনে গিয়ে বা যেখান থেকে টিকিট কাটেন অনায়াসেই ফর্মটা ফিল আপ করে আপনারা টিকিটটা নিজেদের রেলের টিকিট নিজেরাই কেটে নিতে পারবেন। কাউকে রিকোয়েস্ট করতে হবে না বা কাউকে বলতে হবে না ফিল আপ করে দেওয়ার জন্য, বা আপনাদেরকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনারা নিজেরাই শিখে যাবেন কী করে ফিল আপ করতে হয়। আর এই টিকিটটা, এই ফর্মটা যেটা আমি আপনাদেরকে ফিল আপ করে দিচ্ছি, একদম কারেন্ট আপনার লেটেস্ট 2022 যেটা হচ্ছে ফর্ম, নতুন ফর্ম। সেই ফর্মটার কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, সেই নিয়মটা আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা ঠিক ফর্ম ফিল আপ করাটা বুঝে যাবেন। আর ভিডিওটা হেল্পফুল হলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে সবার আগে পেয়ে যান। তো চলুন সরাসরি চলে যাই, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেই ফর্মটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন, রিজার্ভেশন সিস্টেম যখন টিকিট করতে যাবেন, এখানে দেখুন দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে রিজার্ভেশন রয়েছে, একটা ক্যান্সেলেশন রয়েছে। আপনারা যদি টিকিট রিজার্ভেশন করতে চান তাহলে রিজার্ভেশন টিক দেবেন, যদি ক্যান্সেলেশন করতে চান তাহলে ক্যান্সেলেশনে টিক দেবেন। তো আমি যেহেতু রিজার্ভেশন করবো, তাহলে আমি কি করছি, রিজার্ভেশন অপশানে টিক দিলাম। এরপর দেখুন এখানে কয়েকটা চেকবক্স আছে, যেটা প্রথম দেখুন যেটা আছে, আপনি যদি ডাক্তার হন তাহলে প্রথম চেকবক্সে টিক দেবেন, আর সেকেন্ডে যদি আপনি যদি সন্তান সম্ভবা মহিলা হন তাহলে আপনি সেকেন্ড চেকবক্সে টিক দেবেন, আর যদি প্রবীণ নাগরিক হন তা কনসেশন নিতে ইচ্ছুক হন তাহলে আপনি তার 3 নম্বর যে চেকবক্স রয়েছে 3 নম্বর চেকবক্সে দেবেন। আর আপনি যদি প্রবীণ নাগরিক হয়েও ছাড় নিতে অনিচ্ছুক হয় তাহলে 4 নম্বর টিক বক্সে যে বক্স রয়েছে তাতে টিক দেবেন। আর আপনি যদি উচ্চতর শ্রেণীতে সংস্থা যেগুলো রয়েছে, লোয়ার বার্থ বা আপার বার্থ যেগুলো রয়েছে, 3A 2A যে এসি যে কম্পার্টমেন্ট যেগুলো রয়েছে, তাতে যদি সুযোগ নিতে চান তাহলে আপনি 5 নম্বর বক্সে টিক দেবেন। আর আপনি যদি বিকল্প ট্রেনের যাত্রার সুবিধা নিতে ইচ্ছুক হন তাহলে আপনি 5 নম্বর বক্সে টিক দেবেন। ঠিক আছে, ওখানে সব লেখা রয়েছে, আপনারা একবার পড়ে নেবেন, আমি আর পড়ছি না, আপনারা একবার পড়ে নেবেন। আর আপনি যদি গরিব রথ এক্সপ্রেস অথবা এসি অথবা দুরন্ত এক্সপ্রেসে স্লিপার শ্রেণীতে ভ্রমণ করেন তাহলে আপনি যে লাস্ট যে অপশানটা রয়েছে, ঠিক আছে, তাহলে আপনার 7 নম্বর চেকবক্স যেটা রয়েছে চেকবক্স আপনি টিক দেবেন। ঠিক আছে, এটা 3টি ভার্সানে রয়েছে, বাংলা, হিন্দি, ইংলিশ। আপনারা চাইলে ফর্মের পেছনটা উল্টে বাংলা লেখা রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাংলাতেও সিলেক্ট করতে পারেন, বাংলাটাও দেখে পড়ে নিতে পারেন, অথবা ফ্রন্টে দেখুন হিন্দি এবং ইংলিশে রয়েছে, আপনি যে কোনো পড়ে আপনি বুঝে নেবেন, বুঝে আপনি যেটা আপনার প্রেফারেবল হবে আপনি সেই চেকবক্সে টিক দিয়ে দেবেন। এবার চলে আসি সরাসরি, এবার ফর্মটা কী করে ফিল আপ করবেন সেই আমি সরাসরিতে চলে আসছি। তো দেখুন একদম চলে আসবেন এখানে ট্রেন নাম্বার, ঠিক আছে, ট্রেনের নেম এবং ট্রেনের যে নাম্বার রয়েছে, ট্রেনের নাম্বার এবং নেমটা, এই নাম্বারটা আপনারা কোথা থেকে পাবেন, আপনারা যে রেল স্টেশন থেকে আপনারা ফিল আপ করছেন সেখানে গিয়ে আপনি যদি দেখবেন পাশে বোর্ড লাগানো আছে, বোর্ডে ট্রেনের নাম এবং নাম্বার লেখা থাকে, সেটা সার্চ করতে পারেন। আর সেছাড়া যদি আপনি চান সরাসরি নেটে আপনি ট্রেনের নাম দিলে আপনার ট্রেনের নাম্বার সমেত আপনি গুগল থেকেও সার্চ করে নিতে পারেন। ঠিক আছে, সাপোজ আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, আমি ধরুন হাওড়া স্টেশন থেকে পুরী যাব, তাহলে আমি কীভাবে ফিল আপ করবো, কোন ট্রেন যেভাবে ফিল আপ করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে যে ট্রেনের নাম্বার বলেছে, নেম বলেছে, আমি ট্রেনের নাম্বারটা লিখে দিচ্ছি। আমি ধরুন সাপোজ আমি জগন্নাথ এক্সপ্রেসে যাব, তাহলে আমি এখানে জগন্নাথ এক্সপ্রেসের নাম্বারটা, আমি ট্রেনের নাম্বারটা লিখে নেবো। এটা আপনারা ওখান থেকে পেয়ে যাবেন, অথবা আপনারা যদি গুগলে সার্চ করেন গুগল থেকে পেয়ে যাবেন জগন্নাথ এক্সপ্রেসের নাম্বার, কমা দিয়ে আপনি জগন্নাথ এক্সপ্রেসের নামটা লিখে দেবেন। এখানে ট্রেনের নাম শ্রী জগন্নাথ এক্সপ্রেস। ঠিক আছে, ট্রেনের নাম ট্রেনে লিখে নিলাম। এবার ডেট অফ জার্নি, আপনি কত তারিখে যাচ্ছেন, এখানে ডেটটা দিতে হবে আপনাকে, কত তারিখে আপনি যাচ্ছেন। তো ডেটটা আমি সাপোজ ধরে নিচ্ছি, আমি ধরুন আপনি জবে যাবেন সেই ডেটটা আমি দেবেন, আমি একটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, কোন ক্লাসে যাবেন, ক্লাসে অনেক থাকে, জগন্নাথ যে আপনি দেখে নেবেন ওই যে ট্রেনে যাচ্ছেন সেই ট্রেনে কোন কোন ক্লাস আছে। আপনার জগন্নাথ এক্সপ্রেসের স্লিপার থাকবে 3A অর্থাৎ থার্ড এসি, 2A সেকেন্ড এসি। ঠিক আছে, আমি সাপোজ আমি ধরছি আমি 3A-তে যাবো, তাহলে আমি এখানে 3A লিখে দিলাম, থার্ড এসি লিখে দিলাম। ঠিক আছে, ক্লাস সিটস, কতগুলো সিটস আপনি নিচ্ছেন, ঠিক আছে, সেই সিটসটার নাম্বারটা আপনাকে এখানে লিখে নিন। তাহলে এখানে আপনারা কতগুলো সিটের জন্য বুকিং করছেন, আমি সাপোজ ধরলাম 4টে সিটের জন্য আমি বুক করছি, তাহলে 4 সিট আমি লিখে নিলাম। এবার স্টেশন ফ্রম, কোন স্টেশন থেকে ছাড়বে, তারপর আপনি হাওড়া স্টেশন থেকে যাচ্ছেন, তাহলে এখানে আপনি হাওড়া স্টেশনের নামটা লিখে দেবেন, কোন স্টেশন থেকে আপনি যাচ্ছেন।
ঠিক আছে, হাওড়া স্টেশন থেকে কোন স্টেশনে গিয়ে আপনি নামবেন, পুরী স্টেশনে গিয়ে নামবেন, তাহলে এখানে আপনি লিখে দেবেন পুরী। তাহলে আমি হাওড়া থেকে উঠছি, হাওড়া স্টেশন থেকে, স্টেশনটা হাওড়া থেকে ছাড়ছে ট্রেন, হাওড়া লিখলাম, আর টু কোথায় যাচ্ছে, পুরী, পুরী লিখে দিলাম। এবার এখানে হচ্ছে ব্রডিং লেখা আছে, ব্রডিংটা মানে কি, আপনি কোন স্টেশন, ধরুন আপনি হাওড়া স্টেশন থেকে বুক করেছেন, কিন্তু হাওড়া থেকে আপনি উঠবেন না, সাপোজ আপনি সাঁতরাগাছি থেকে উঠবেন, তাহলে আপনি যেখান থেকে এখানে বোর্ডিংটা করবেন সেই স্টেশনটা এখানে দেবেন, এবং কোথা থেকে আপ টু কতটুকু সেটা আপনি এখানে নামটা লিখে দেবেন। আপনি ধরুন পুরী নাও যেতে পারেন, আপনি পুরীর আগের স্টেশনে নেমে যাবেন, তাহলে এখানে যেখান থেকে উঠছেন, যেখান থেকে উঠবেন সেই স্টেশনের নাম, এবং যেখানে আপনি নামবেন সেই স্টেশনের নাম। আমি যেহেতু হাওড়া থেকেই উঠবো, তাহলে আমি সেম জিনিসটাই এখানে লিখে দেবো। আপনি যদি ওখানে হাওড়া থেকে না উঠে অন্য কোনো স্টেশন থেকে উঠতে চান, তাহলে সেই স্টেশনের নাম দেবেন, এবং যেখানে নামবেন আপনি সেই স্টেশনের নামটা এখানে দেবেন। ঠিক আছে, মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার দিতে হবে, খুব খুব ইম্পর্টেন্ট। এই মোবাইল নাম্বারটাতে আপনার কিন্তু যখন সিট অ্যালোকেশন হয়ে যাবে, যেদিন আপনি যাবেন তার আগের দিন বা তার সেই দিন রাতে আপনার ফোনে একটা SMS যাবে, আপনার সিট নাম্বার দিয়ে আপনার লিস্ট যাবে, সেই লিস্ট কনফার্মেশন নাম্বারটা এখানে যে নাম্বারটা দেবেন সেটা অ্যাক্টিভ নাম্বার। আমি একটা সাপোজ একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাম্বার দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে এই পোর্শনটা আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিলাম। এবার চলে আসুন নিচের দিকে চলে আসুন। এবার দেখুন এখানে হচ্ছে নাম, দেখুন এবার আপনাদের যে যারা যারা যাবেন তাদের নামগুলো এখানে লিখবেন, যারা 5 বছরের নিচে হবে। ঠিক আছে, যদি আপনাদের বাড়ির যে ছোটো ছেলে থাকে তাদের বয়স 5 বছরের নিচে, তাদের জন্য এই 1 থেকে 6-এর মধ্যে ফিল আপ করবেন না, তাদের জন্য 1-2, অর্থাৎ সর্বাধিক একটা ফর্মে 2জন বাচ্চার আপনি নাম এন্ট্রি করতে পারবেন যাদের বয়স 5 বছরের কম। আর 5 বছরের ওপরে যারা হবে তাদের 1 থেকে 6, একটা ফর্মে 6 জনের নাম দিতে পারবেন। আপনার দুটো যদি বেশি জন হয় তাহলে আপনাকে এই ফর্ম আরেকটা নিয়ে আরেকবার আপনার করে সেমভাবে ফিল আপ করে আপনাকে দিলে তবেই আপনার সিট রিজার্ভেশন কমপ্লিট হবে। ঠিক আছে, আমি সাপোজ দিচ্ছি, ধরুন আমি 3 জন দিচ্ছি, একটা বাচ্চার নাম দিচ্ছি, আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, আপনারা দেখে নিন। আশিস হালদার, এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখে দেবেন, ইন্ডিয়ান লিখে দিলাম, এজটা ধরুন 60 লিখে দিলাম। নেক্সট ধরুন এখানে আর নাম, যে যার নাম আছে সেটা দিয়ে দেবেন। ঠিক আছে, এখানে ইন্ডিয়ান লিখে দিলেন, ফিমেল লিখে দিলেন। ঠিক আছে, আমি ধরলাম এনাদের একটা যদি কোনো বাচ্চা এর সঙ্গে যায়, তাই বাচ্চার যদি থাকে তাদের বয়স 5 বছরের কম, তাহলে তাদের নামটা এখানে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করে নিলেন। ঠিক আছে, জেন্ডার এখানে মেল করে দিলেন, এজটা বসিয়ে দেবেন, 4 বছর হয়ে গেল। এবার দেখুন এখানে যেটা রয়েছে, দেখুন এখানে যদি আপনি শতাব্দী বা রাজধানী এক্সপ্রেসে যান, যদি আপনি খাওয়ার ওখান থেকে ট্রেন থেকে নিতে চান, তাহলে কী ধরনের খাবার নেবেন, এখানে ভেজ নন ভেজ আছে। আপনি প্রতিটা বক্সে ধরুন যিনি যে খাবার খাবে তার এখানে আপনি এখানে সিলেক্টটা করতে পারবেন। ঠিক আছে, আর না হলে এখানে আপনার করার দরকারই নেই, লোকাল ট্রেনে আপনি যদি অন্যান্য আদার্স ট্রেনে যান তাহলে এখানে করার দরকার নেই। ঠিক আছে, এবার ধরুন এখানে যেটা নতুন আপনাকে অ্যাডিশনাল হয়েছে, এখানে দেখুন ডেস্টিনেশন অ্যাড্রেস, এটা কিন্তু আগে যারা ফর্ম ফিল আপ করেছেন বা আগে যারা ফর্ম ফিল আপ দেখেছেন সেটা কিন্তু আপনারা পুরনো ফর্ম দেখেছেন, এখন নতুন ফর্মে রয়েছে ডেস্টিনেশন অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে, এটা মাস্ট ম্যান্ডেটারি। এটা যদি না দেন তাহলে কিন্তু আপনার ট্রেনের রিজার্ভেশন হবে না। এটা একদম নতুন ফর্ম, আপনারা নতুন কারেন্টভাবে আগে যেগুলো ফর্ম আপনারা দেখেছেন বা ফিল আপ করেছেন সেগুলো পুরনো ফর্ম, এই ফর্মটাতে আপনাকে এই নতুন জায়গাটায় আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি ডেস্টিনেশন কোথায় যাচ্ছেন, যেখানে যাচ্ছেন তার পুরো অ্যাড্রেসটা এখানে দিতে হবে। যেহেতু আমি পুরী যাচ্ছি তাহলে আমি এখানে পুরীর অ্যাড্রেসটা এখানে লিখবো, আপনি এখানে লিখে দেবেন পুরীর অ্যাড্রেসটা, পুরী স্টেশন, পুরী স্টেশন পিন নাম্বার। তো আপনি সরাসরি যদি না জানেন আপনি কাজ করবেন, নেট থেকে একটু আপনি গুগল থেকে সার্চ করে নেবেন, সার্চ করে প্রপার অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। স্টেট ওড়িশা, ঠিক আছে, ডিস্ট্রিক্ট পুরী। ঠিক আছে, তো এখানে লিখে দিলাম, এখানে গেলে পুরী লিখে দেবেন। ঠিক আছে, পুলিশ স্টেশন পুরী লিখে দিলাম। তো এটা আপনি সরাসরি গুগল থেকে সার্চ করে লিখে দিতে পারবেন, গুগল সার্চ করে এখানে এটা একদম কারেন্ট ফর্ম আপনারা এইভাবেই ফিল আপ করবেন। ঠিক আছে, তাহলে দেখুন আপনি পুরো ফর্মটা ফিল আপ হয়ে গেল, পুরো ওপরে ফর্মটা ফিল আপ হয়ে গেল। তাহলে আপনি যে রিজার্ভেশন করছেন রিজার্ভেশনে পুরো আপনার ফর্মটা আমি ফিল আপ করে দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবার ধরুন আপনি যখন যাচ্ছেন পুরী যাচ্ছেন, আবার রিটার্নে একটা টিকিটে আপনি রিটার্নের টিকিটটাও কাটতে চান, যেহেতু যাচ্ছেন, যদি শুধু যেতে চান তাহলে এইভাবে ফিল আপ করলে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এবার চাইছেন আপনি আবার ফিরে আসবেন,
যদি আপনি রিটার্ন চলে আসতে চান তাহলে রিটার্ন টিকিট করতে হবে। রিটার্ন টিকিট করার জন্য আপনি একটাই ফর্মে আপনি ফিল আপ করতে পারবেন। দেখুন নিচে অপশান রয়েছে, ঠিক আছে, অনওয়ার্ডস রিটার্ন জার্নি ডিটেলস। যদি আপনি ফিরে আসতে চান সেম ট্রেন বা ডিফারেন্ট ট্রেন, যদি সেম ট্রেন হয় তাহলে সেম ট্রেনের ডিটেলসটা এখানে আপনি বসিয়ে দেবেন। তাহলে আপনার একটা ফর্মেই রিটার্ন এবং আপনার যাওয়া আসা দুটো কাজই একটা ফর্মেই হয়ে যাবে। সাপোজ আমি জগন্নাথ এক্সপ্রেসে করে যাচ্ছি, জগন্নাথ এক্সপ্রেসেই আমি ফিরে আসবো, তাহলে আমি কি করবো, তাহলে এখানে ডিটেলসটা লিখে দেবো। দেখুন ট্রেন নেম এর নাম, তাহলে আমি শ্রী জগন্নাথ এক্সপ্রেসে লিখে দিচ্ছি 18409, ট্রেনের নাম্বার, ট্রেনের নাম শ্রী জগন্নাথ এক্সপ্রেস লিখে দিলাম, ঠিক আছে। ডেট অফ জার্নি, তাহলে কবে যাচ্ছেন, তাহলে আপনি ধরুন সাপোজ আপনি যাচ্ছেন ধরুন ওখানে 5/5 যাচ্ছেন, ঠিক আছে, আপনি 5 দিন থাকবেন, তাহলে 10-এ ফিরবেন, তাহলে 10 তারিখ 10/5 যবে যাচ্ছেন সেটা সেইভাবে ডেটটা দেবেন, ঠিক আছে, 2022, ঠিক আছে। ক্লাস, যে ক্লাসে আছে ধরুন আপনি তখন 3 অর্থাৎ থার্ড এসিতে গিয়েছিলেন, তাহলে স্লিপারে আসবেন। আপনি যে আসবেন সেটা আপনি নিজে থেকে সিলেক্ট করবেন, যেন আপনি কোন ক্লাসে আপনি ট্রাভেল করবেন, ঠিক আছে। স্টেশন ফ্রম, তাহলে আপনি স্টেশন কোথা থেকে ছাড়ছেন, পুরী থেকেই আসছেন, তাহলে পুরী থেকে আপ টু কোথায় যাচ্ছেন, হাওড়া স্টেশনেই নামবেন, তাহলে এখানে আপনি হাওড়া লিখে দিলেন। নেম অফ দ্য অ্যাপ্লিকেন্টের নাম, আপনি যেহেতু প্রথম যিনি এখানে নামটা ফিল আপ করবেন তার নামটাই এখানে দেবেন অ্যাপ্লিকেন্ট, তাহলে অ্যাপ্লিকেন্টের নামটা লিখে দেবেন আশিস হালদার, লিখে দিলাম। ফুল অ্যাড্রেস, আপনার পুরো অ্যাড্রেসটা লিখবেন, আপনি যে অ্যাড্রেসে থাকেন সেই অ্যাড্রেসটা পুরোটা লিখে দেবেন, 56 শ্যামাপল্লী সাউথ 24 PGS কলকাতা 45 লিখে দিলাম, ঠিক আছে। আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে। সিগনেচার অফ দ্য অ্যাপ্লিকেন্ট, যিনি রিজার্ভেশন সিগনেচার করছে তাকে এখানে দেখুন সিগনেচার অফ দ্য অ্যাপ্লিকেন্ট লেখা রয়েছে, তাহলে এখানে যিনি অ্যাপ্লিকেন্ট তার সিগনেচারটা এখানে আপনাকে করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমি অ্যাপ্লিকেন্টের সিগনেচারটা এখানে আমি করে দিচ্ছি, করে দিলাম, ঠিক আছে। এবার এখানে নেম অফ সিগনেচারটা এখানে করে দিলাম। এবার আমি ধরুন এখানে যেটা রয়েছে ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন, যে ডেটে আপনি টিকিটটা কাটছেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। সাপোজ আমি ধরুন কাটছি 5/4/2022 কাটছি, দিয়ে দিলাম। টাইমিংটা দিয়ে দেবেন, কটায় কাটছেন সেই টাইমটা আপনি দিয়ে দিলেন এখানে, ঠিক আছে। যদি কোনো মোবাইল নাম্বার থাকে এখানে মোবাইল নাম্বার তো দিয়েছেন অলরেডি, আবার যদি থাকে ওই মোবাইল নাম্বারটা এখানে একবার দিয়ে দেবেন, আপনি দিয়ে দিলেন। আচ্ছা, সিগনেচারটা আপনার এখানে নয়, ঠিক এর উপরটাতে আপনি সিগনেচারটা করে দেবেন, ঠিক আছে। তাহলে হয়ে গেল। তাহলে দেখুন প্রথম যেটা ট্রেনের টিকিটটা রয়েছে এখানে দুটো ভার্সান রয়েছে, আপনি হিন্দি এবং ইংলিশে পাবেন, এবং এর অপোজিটে দেখুন টিকিটে যদি অপোজিট সাইডটাতে আসেন এখানে দেখুন বাংলাতেও আপনি ফিল আপ করতে পারবেন, অর্থাৎ আপনি বাংলাতে চাইলে বাংলাতেও ফিল আপ করতে পারবেন, এবং ইংলিশ এবং হিন্দি তিনটে ভার্সানেই রয়েছে, আপনি যেটা খুশি ফিল আপ করতে পারবেন। এইভাবে যদি আপনারা ফিল আপ করে দেন আশা করি তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনার টিকিট কনফার্ম, আপনি মানে রিজার্ভেশন টিকিট করে নিতে পারবেন, ঠিক আছে। ফর্মটা ফিল আপটা একবার দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিন, লাইভ আপনারা দেখে নিন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা হেল্পফুল হলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে পেয়ে যান।